সোহাগ ভাই, আপনার ফোনে কল এসেছে, দয়া করে রিসিভ করুন। হ্যালো সোহাগ ভাই, আপনার ফোনে কল এসেছে, দয়া করে রিসিভ করুন। হ্যালো সোহাগ ভাই, আপনার ফোনে কল এসেছে, দয়া করে রিসিভ করুন। তো দেখুন ভিউয়ার্স, এইমাত্র যে রিংটোনটা আপনারা শুনতে পেলে, এরকম সুন্দর সুন্দর রিংটোন কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন আপনাদের নাম দিয়ে, এবং এরকম সুন্দর সুন্দর বাঁশির সুর দিয়ে কিন্তু আপনারা রিংটোন তৈরি করতে পারবেন। তো এটি কিভাবে তৈরি করবেন সেটি কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব, তো একটু কিন্তু স্কিপ করবেন না। তো আমি আছি আপনাদের সাথে সোহাগ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হলো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিওর নিচে দেখুন একটি লাল কালার সাবস্ক্রাইব বাটন, এই টিপে কিন্তু অবশ্যই কালো করে দিন এবং তার পাশে থেকে বেল আইকন টিপে অল করে দিন, এবং আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, এটা করার জন্য কিন্তু আপনাদের ফোনে দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো ফার্স্ট অফ অল কিন্তু আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর কিন্তু আপনি সার্চ অপশনে গিয়ে লিখবেন T2S। তো T2S লিখে কিন্তু আপনি সার্চ করে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, এরপর কিন্তু আপনার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনের ভিতর কিন্তু আপনি প্রবেশ করবেন। তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আবার আগে থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা রয়েছে। তো আমি এখন কিন্তু এর ভিতর প্রবেশ করলাম। তো দেখুন ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনের ভিতর প্রবেশ করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি যার নাম দিয়ে রিংটোনটা তৈরি করতে চান সেই নামটা কিন্তু এখানে আপনার লিখে দেওয়া লাগবে, এবং কিছু ওয়ার্ড কিন্তু এখানে আপনাদের লিখে দেওয়া লাগবে। দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু আগে থেকে এই ওয়ার্ডগুলো লিখে রাখছি, আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু নোটপ্যাডে আমি আগে কিন্তু কিছু সেন্টেন্স এবং কিছু ওয়ার্ড কিন্তু এখানে লিখে রাখছি আমার নাম দিয়ে। দেখুন ভিউয়ার্স, হ্যালো সোহাগ ভাই, আপনার ফোনে কল এসেছে, দয়া করে রিসিভ করুন। তো দেখুন ভিউয়ার্স, আপনি কিন্তু আগে থেকে এরকম নোটপ্যাডে কিন্তু কিছু ওয়ার্ড এবং কিছু সেন্টেন্স লিখে রাখবেন, এবং প্রতিটা সেন্টেন্স লেখার মাঝে কিন্তু দুইটা করে স্পেস দিবেন, এবং আপনি যত বড় সেন্টেন্স লিখবেন রিংটোনটা কিন্তু তত বড় হবে, এবং আপনি যদি ছোট করে লেখেন তাহলে কিন্তু রিংটোনটা ছোট হবে। তো এইভাবে লিখে তারপর দেখুন ভিউয়ার্স, এখান থেকে আপনি সম্পূর্ণটা কিন্তু কপি করে নেবেন। তো কপি করার পর দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু আবারও সেই আমার যে অ্যাপ্লিকেশন রয়েছে T2S, এখানে কিন্তু চলে আসলাম। তো এখানে এসে কিন্তু আমি এখানে পেস্ট করে দিব। তো এখানে পেস্ট করে দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, আমার সামনে কিন্তু এরকম চলে আসবে। তো এখান থেকে দেখুন নিচে এখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে শুনতে পারেন যে কেমন হলো। তো এর আগে দেখুন ভিউয়ার্স, কিছু সেটিং করার প্রয়োজন পড়বে। তো আপনি দেখুন নিচে একটি সেটিং অপশন রয়েছে, এখানে আপনি চলে যাবেন। তো এখানে যাওয়ার পর দেখুন ভিউয়ার্স, আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন ভিউয়ার্স, উপরে লেখা রয়েছে বেঙ্গলি। তো এখানে কিন্তু ফার্স্টে কিন্তু ইংলিশ লেখা থাকবে। তো আপনি এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু বেঙ্গলিটা সিলেক্ট করে দিবেন, এবং বেঙ্গলিটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখুন লেখা রয়েছে ইন্ডিয়া অন। তো দেখুন সেখানে আপনি ক্লিক করবেন। তো আপনি যদি ছেলের কণ্ঠ চান, ছেলের ভয়েসে রিংটোন তৈরি করতে চান তাহলে কিন্তু আপনি বাংলাদেশ অন দিয়ে দিবেন, এবং আপনি যদি মেয়ের কণ্ঠে রিংটোন সেট করতে চান তাহলে কিন্তু ইন্ডিয়া অন সিলেক্ট করে দিবেন। তো আমি মেয়ের কণ্ঠে সেট করবো, এর জন্য আমি ইন্ডিয়া অনটা সিলেক্ট করে দিলাম। তো এই দুইটা সেটিং করার পর কিন্তু আপনি ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর দেখুন ভিউয়ার্স, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আপনি ক্লিক করে শুনতে পারেন যে কেমন হলো। তো দেখুন ভিউয়ার্স, এবার সেভ করার জন্য উপরে দেখুন 3 ডট একটি লাইন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তো এরপর দেখুন এখানে লেখা রয়েছে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল, এটাতে আপনি ক্লিক করবেন। তো এরপর দেখুন ভিউয়ার্স, এখানে MP3 ফরম্যাট, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে চাইলে কিন্তু হাই কোয়ালিটি দিতে পারেন, এবং যা রয়েছে এটাও কিন্তু আপনি রাখতে পারেন। এবার আপনি সেভ দিবেন। তো সেভ দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনি একটু নামটা চেঞ্জ করে নিতে পারেন। তো নামটা চেঞ্জ করার পর দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি সেভ দিয়ে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, এরপর কিন্তু আমার ফাইলটা কিন্তু আপনার যে ফোন মেমোরি রয়েছে সেটাতে কিন্তু সেভ হয়ে গেছে। তো দেখুন ভিউয়ার্স, এরপর আপনাদেরকে আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো এর জন্য কিন্তু আপনারা আবারও কিন্তু প্লে স্টোরে চলে যাবেন। তো দেখুন ভিউয়ার্স, এরপর কিন্তু আপনি সার্চ অপশনে গিয়ে লিখবেন বেস্ট MP3, বেস্ট MP3। তো বেস্ট MP3 লিখে কিন্তু আপনি সার্চ করে দিবেন। এরপর দেখুন ভিউয়ার্স, আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল করে রাখবেন। তো আমার কিন্তু আগে থেকে ইনস্টল করা রয়েছে, তো আমি কিন্তু এখন ওপেন করলাম। এরপর দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু মিক্স লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে মিক্সে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু উপরে একটি সার্চ অপশন রয়েছে। তো এখানে কিন্তু আপনার যে ফাইলটা সেই ফাইলটার নাম লিখে কিন্তু এখানে সার্চ করে দিবেন। তো এখানে কিন্তু আমি সোহাগ লিখে সেভ করেছিলাম। তো সোহাগ লেখার পর দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু চলে এসেছে সোহাগ। তো এই ফাইলটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো ফার্স্টে কিন্তু আপনি যেটা ওই নাম দিয়ে সেভ করেছেন T2S ফাইলের ভিতর, ওইটা কিন্তু আপনি এখানে সেভ করবেন। তো সেভ করার পর দেখুন ভিউয়ার্স, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখুন ভিউয়ার্স, নিচে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখুন দুটো অ্যাড হয়ে গেছে। তো আমি কিন্তু একটা ক্লিক করে কেটে দিলাম। তো আপনি কিন্তু এখানে একটা অ্যাড করবেন। দেখুন ভিউয়ার্স, নিচে কিন্তু এখানে লাইন দেওয়া রয়েছে। তো দেখুন ভিউয়ার্স, এরপর কিন্তু আপনি আবারও সার্চ করে দিবেন। এবার কিন্তু ওই যে রিংটোনটা আপনি বাঁশির সুর যে রিংটোনটা রয়েছে সেই রিংটোনটা কিন্তু আপনি এখানে সার্চ করে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, আপনি বাঁশির সুরের যে রিংটোনটা এটা আপনি কোথায় পাবেন? তো এটা পাওয়ার জন্য আমি কিন্তু আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি এরকম বাঁশির সুরের রিংটোন কিন্তু খুব সহজে ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু মোবাইল রিংটোন বাঁশির সুর এটা কিন্তু আমি সিলেক্ট করে দিলাম। তো এখানে একটা ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখুন ভিউয়ার্স, নিচে কিন্তু দেখুন দুইটা জিনিস কিন্তু সিলেক্ট হয়ে গেল। একটা কিন্তু আমার যে T2S অ্যাপ্লিকেশন দিয়ে যে ফাইলটা আপনি তৈরি করেছিলাম সোহাগ নামে,
এবং আরেকটা কিন্তু বাঁশির সুরের যে ফাইলটা মোবাইল রিংটোন সেটা কিন্তু সিলেক্ট করলাম। এখানে কিন্তু দুটো ফাইল, তো দুটো ফাইল সিলেক্ট করার পর দেখুন ভিউয়ার্স পাশে এরকম একটা আইকন দেওয়া রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তো দেখুন ভিউয়ার্স এরপর কিন্তু আপনি যে মোবাইল যে রিংটোনটা রয়েছে বাঁশির সুর রয়েছে এটা কিন্তু আপনি মিডিয়াম অবস্থানে রাখবেন এবং আপনার যে ভয়েসটা রয়েছে এটা কিন্তু আপনি এখান থেকে ফুল করে দিবেন। তো ভয়েসটা ফুল করে দেওয়ার পর দেখুন ভিউয়ার্স এখানে কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু মিক্সিং হয়ে গিয়েছে। তো এরপর দেখুন ভিউয়ার্স আপনি কিন্তু নিচে দেখুন মিক্স অডিও, এখানে এই মিক্স অডিওতে কিন্তু আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন ভিউয়ার্স এখানে কিন্তু সেভ অপশন রয়েছে, তো এখানে কিন্তু আপনি সেভ দিয়ে দিবেন। তো দেখুন ভিউয়ার্স এরপর কিন্তু আপনার ফোনের যে ফোন মেমোরি রয়েছে সেই ফোন মেমোরি কিংবা গ্যালারিতে কিন্তু এই জিনিসটা কিন্তু সেভ হয়ে গিয়েছে এই রিংটোনটা। তো ওখান থেকে কিন্তু আপনি খুব সহজে চাইলে কিন্তু আপনার ফোনের রিংটোনে কিন্তু আপনি সেভ করতে পারেন। তো দেখুন ভিউয়ার্স আমার ভিডিওটা দেখে যদি আপনি বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার ভিডিওর নিচে দেখুন একটি লাল কালার সাবস্ক্রাইব নোটিফিকেশন কিন্তু অবশ্যই কালো করে দিন এবং তার পাশে থেকে বেল আইকনটি অল করে দিন। এতে করে আমি যখন নতুন ভিডিও ইউটিউবে আপলোড দেবো সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।